আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে NS160 এর টেপিড অ্যাডজাস্ট করতে হবে, মানে চারটা ভালভকে অ্যাডজাস্ট করতে হবে। আপনারা অনেকেই আমার কাছে জানতে চান যে NS160 এর টপ স্পিড কমে যায়, মাইলেজ ড্রপ করে, তারপরে অ্যাক্সেলারেশন কমে যায়, এই ব্যাপারগুলো কেন হয়ে থাকে। আমার মনে হয় প্রথমত এই ব্যাপারগুলো হয়ে থাকে টেপিড লুজ হয়ে গেলে, মানে ভালভ লুজ হয়ে গেলে। এখন এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ভালভটাকে সঠিক মাপে টাইট করবেন এবং কি পরিমাণ সঠিক মাপ সেটাও আমি ভিডিওর এন্ডে বলে দিব আপনাদেরকে। হেড কাভার খোলার পরে প্রথম কাজ হচ্ছে পিস্টনটাকে একদম আপার পজিশনে রাখা। পিস্টনটাকে আপার পজিশনে রাখতে হলে এখানে আমাদের যে বাইকের যে কিকার আছে, যেটা দিয়ে আমরা কিক স্টার্ট করি, কিকারটাকে হাত দিয়ে চেপে টাইমিং চেনটা ঘুরিয়ে পিস্টনটাকে আপার পজিশনে আনতে হবে। সেই কাজটাই এখন মেকানিক করতেছেন এখানে। টেকনিশিয়ান এখন পর্যবেক্ষণ করে দেখতেছেন যে পিস্টনটা এখন কোন পজিশনে আছে, এই জন্য উনি ভালোভাবে মোবাইলের লাইট দিয়ে দেখতেছেন যে পিস্টনের পজিশনটা কি। তারপরে এখন টেপিডটা দেখতেছেন কি পরিমাণ লুজ হয়েছে এবং কতটুকু টাইট দিতে হবে। ক্লিয়ারেন্স ঠিক করে ভালভটাকে টাইট করে রাখার জন্য ভালভের উপরে দুইটা নাট থাকে। উপরের নাটটা এখন লুজ করা হচ্ছে। উপরের নাটটা লুজ করার পরে নিচের নাটটা দিয়ে ক্লিয়ারেন্সটাকে অ্যাডজাস্ট করতে হয়। ইঞ্জিনে এখানে আমাদের এনএসের যে চারটা ভালভ থাকে, দুইটা হচ্ছে ইনটেক আর দুইটা এক্সজস্ট। ইনটেকের ক্লিয়ারেন্স হবে 0.05 আর এক্সজস্টের ক্লিয়ারেন্স হবে 0.08। আমি ওনাকে বলছিলাম যে ফিলার গেজ দিয়ে যাতে উনি একদম পয়েন্ট হিসাব করে ঠিক করে দেন, কিন্তু মেকার বলতেছেন যে ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, যেটা উনি আন্দাজেই করে দিতে পারবেন। সো এখন ওনার উপরে তো আর কথা বলতে পারলাম না, সে ওইভাবেই ঠিক করতেছে, গ্রামাটিক্যালি ঠিক করতেছে না, সে তার আন্দাজ মতো এখানে ঠিক করতেছে। কিন্তু আপনারা যারা যদি বাসায় নিজেরা করতে যান, সেক্ষেত্রে ফিলার গেজ দিয়ে 0.05 ইনটেকে রাখবেন আর এক্সজস্টে রাখবেন 0.08। এটা NS160 এবং NS200 দুইটার ক্ষেত্রেই সেম, কারণ 160তেও 4 ভালভের, NS200ও কিন্তু 4 ভালভের গাড়ি। ক্লিয়ারেন্স নাট, নিচের নাটটা দিয়ে টেপিড ক্লিয়ারেন্স সঠিক মাপে রাখার পরে তারপর উপরের যে লক নাটটা আছে ওটা দিয়ে একদম লক করে দিতে হবে। মানে উপরের নাটটা ফুল টাইট দিয়ে দিতে হবে। এখানে ক্লিয়ারেন্স সঠিক মাপে রাখার পরে, মানে তার আন্দাজের যে সঠিক মাপ, ওই সঠিক মাপে রাখার পরে এখন সে টাইট দিয়ে দিচ্ছে, মানে লক নাটটাকে টাইট করা হচ্ছে ফাইনালি। ভিডিও উপকারে আসলে ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি সবগুলো কমেন্টের সঠিক উত্তর দিয়ে থাকি। আর পরিশেষে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশন অ্যাড হওয়ার পরে দেখবেন একটা বেল আইকন আসছে, বেল আইকনটাকে অলওয়েজ অন করে দিবেন, যাতে করে আমার এমন ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে আপনি পেতে পারেন। সবাই একটা মিনিমাম সার্টিফাইড হেলমেট পরে বাইক রাইড করবেন।